ওই বইটা ছড়ান আবার সূর্য ঠিক আছে দাঁড়ান ঠিকই আছে সোহাগ ভাই আমার পেছনে নাই এই লাইটটা পারফেক্ট লাইট পারফেক্ট আর একটু করো না একটু মোটর ডাউন হ্যাঁ পারফেক্ট হ্যাঁ আছে হ্যাঁ 5 4 3 2 দাঁড়াও আমি বলে নেই হ্যাঁ দাও আসো 5 4 তুমি দাও 5 4 3 2 ডান 5 4 3 2 1 ডিরেকশন yes উপর থেকে দাঁড়াই আই করো আমরা আছি এখন আপনার হালকা এইটা হ্যাঁ ঠিক আছে গুড হ্যাঁ আসো এবার এই পিছন না আরো পিছন না ওকে অনেক উপরে যাই আসো এই যে লাইট এখন ঠিক হবে হাত দিয়ে দিতে হবে আমার মাথা কতগুলো সবুজ আছে নাই দেবো দাঁড়াও এখন আরো পিছন না তুমি আমি চলে এসেছি তো আরো ফেসে বাচ্চা দাঁড়াও লাইটটা ছিল রে কবে লাইটটা ছিল এখন হ্যাঁ এই যে আসবে এখন আরো যান সামনে যান সামনে যান আরেকটা কই সামনে দিচ্ছি দেন না উপর থেকে দেন এই যাচ্ছে হ্যাঁ ফাইন ক্যামেরা রোলিং অ্যাকশন প্লিজ আবার আপনি ভিতর দিকে এগিয়ে আসেন ক্যামেরাটা দিয়ে বরাবর ওকে স্যার ক্যামেরা অ্যাকশন গাড়ি রোলিং আমার এখান থেকে না বিটাই গেছে ওখানে বের করছি তো বাস ঠিক আছে ক্যামেরা রোলিং আবার অ্যাকশন দিয়ে দিছি আবার ডেকেছে অ্যাকশন ক্যামেরা আসো যাও দেখছো পিঁপড়াটা যাচ্ছে হঠাৎ করে বুকের কাছে যাইতে হালকা একটা হাতটা লেগে গেছে ঘুমিয়ে গেছে এই যে বৃষ্টির মাথায় ওরা উঠাই দিচ্ছে না বাসটা আলগি না করবো আরো ঘুরাই ধরবো তো একের ঘুরা ধরলে কি হয় একদম রেডি এরে ধরলে সমস্যা কি রেডি হিরো তোমার টাইমে নিয়ে যাচ্ছে হ্যাঁ তুমি একটু সঙ্গ দিও রেডি সাউন্ড out
এই